বলো তো এটা কি? হ্যাঁ, ঠিক ঠিক বুঝতে পেরেছো, এটা মোচা। মোচা আমি এনেছি বহু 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 বছর পরে। আমি মোচা এনেছি। এবার মোচাটাকে কাট করছি। কিভাবে কাট করতে হয় তোমরা তো জানোই। আর যারা জানো না তারা দেখে নাও, এই মোচার এক একটা লেয়ার লেয়ারগুলো তুললে পরে ভেতরে এরকম ছোট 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 ফুল, সুন্দর করে সাজানো ফুলগুলো থাকে। এই বাইরের খোসাটা লেয়ারটা খাওয়া যায় না, ফুলগুলোই হচ্ছে খেতে হয়। তারপরেও শুধু ফুলগুলো খেতে খায় তা না, ফুলটাও সুন্দর করে ছাড়াতে হয়। এটা ছাড়ানো বেশ কি সুন্দর না, একটা একটা করে লেয়ার, বেশ ভালো লাগে। একটু খাটনির কাজ, তবে বেশ ভালো লাগে। এ দেখো প্রায় ছাড়িয়ে ফেলেছি। আর ভেতর দিকে এসে গেলে এগুলো একদম কচি কচি, তখন আর খুব একটা ছাড়াতে লাগে না। এটাই আমি দেখতে দেখতে বুঝতে পারলাম যে এবারের মোচার ফুলগুলো খুব সফট হয়ে গেছে, আর না ছাড়ালেও হবে। এবারের যে খোসাটা রয়েছে এখানে দেখো, এই যে বল্লম বলম কি বলে, বল্লম, এই যা, এই যুদ্ধ করে কি যেন দেখেছো, নামটা ভুলে গেলাম, তীর ফালা, ওই ছুঁচলু। আর মোচাটা ছাড়ানোর যে প্রত্যেকটা ফুলের এরকম করে একটা প্লাস্টিক প্লাস্টিক মতন একটা অংশ থাকে, সেটা ফেলে দিতে হয়। আর তারপরে ফুলের ভেতরে এরকম দেশলাই কাঠির মতন একটা শক্ত, ওই যে মাথায় বারুদের মতন ওরকম একটা ওই জিনিসটা, এই দুটো প্রত্যেকটা ফুলের থেকে এই দুটো বেছে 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 ফেলে দিতে হবে। বেশ টাইম কনজিউমিং। মোচা খেতে যতটা ভালো লাগে, কিন্তু ছাড়ানোটা, কাটাটা বেশ কষ্ট এবং সময় সাপেক্ষ। হুম। আমি ধীরে সুস্থে, সেই জন্য দেখো না, বেশ কার্পেটের উপরে টেবিলে পেপার পেতে আয়েশ করে ব্ল্যাঙ্কেট পায়ের মধ্যে দিয়ে হিটিংয়ের পাশে বসে মোচা ছাড়াচ্ছি। এবার ছাড়িয়ে ধুয়ে কুচিয়ে কেটে নিয়েছি। আর জলটা একটু একটু উষ্ণ জল করে তার মধ্যে আমি মোচাগুলো দিয়ে দিলাম, একটু নুন হলুদ দিয়ে একটু ভাপিয়ে নেব। তাহলে কি সুন্দর মোচা, একটু কষটাও বেরিয়ে যাবে আর সুন্দর গলে যাবে, রান্না করতে ইজি হবে। আর মোচা আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব, সেই জন্য চিংড়ি ভেজে নিয়েছি। আর চিংড়িগুলো বড় বড় সাইজ, তাই কেটে একটু কুচো চিংড়ি পাওয়া যায় না, তাই আমি একটু কুচিয়ে নিয়েছি কুচো চিংড়ি বানিয়ে নিয়েছি বড় চিংড়িটাকে। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে জিরে ফোড়ন দিলাম, সাথে একটু গোটা গরম মশলা, একটু এলাচ, একটু লবঙ্গ, একটু দারচিনি, একটু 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 একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিয়ে, এটা হলো আমার ফোড়ন। আর মোচা যেটা বললাম, বহু বছর পরে, আমি যখন প্রেগনেন্ট ছিলাম প্রথমার জন্য, তখন আমি একবার খুব মোচা খেতে ইচ্ছা হয়েছিল, তখন একবার মোচা রান্না করেছিলাম। আর তারপরে এই যে 12 বছর পরে মোচা এনেছি। মোচা পাওয়া যায় না তা বলবো না, কিন্তু সবসময় না বাঙালি মার্কেটে খুব যে ভালো মোচা দেখি তা না। এবার বেশ অনেকদিন থেকে মোচাটা খাই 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 ইচ্ছা হচ্ছিল, তাই মোচাটা আনলাম। এই একটা মোচা আমার দাম পড়েছে প্রায় 5 পাউন্ড, মানে আমাদের ইন্ডিয়ান রুপিতে 500 রুপির মতো। প্রায় 500 রুপি একটা মোচা, ভাবা যায়। এবারে আমি সেই ফোড়নটার মধ্যে একটু আদা কুচি ঠিক না, আমি আদা বাটাও না, আমি গ্রেট করে ইউজ করেছি। আদা গ্রেট করে ভেজে নিয়ে তার মধ্যে টমেটো, নুন, হলুদ, ধনে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে সেটাকেও কষে নিয়ে, তারপরে ডুমো ডুমো করে ডাইস করে কেটে রাখা আলু, সেটা ওর সাথে কষিয়ে নিয়েছি। তারপরে ভাপিয়ে রাখা মোচাটা, সেটা জল ঝরিয়ে, ছাঁকনিতে জল ঝরিয়ে নিয়ে সেই মোচাটাও দিয়ে দিলাম। তারপরে ভেজে রাখা চিংড়িটাও দিয়ে দিলাম। সব কিছুই দিচ্ছি আর একটু একটু করে নেড়ে চেড়ে ঢেকে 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 রান্না করছি। এবার রান্না হয়ে গেছে, গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে আবার ঢেকে দেব, নামিয়ে দেব। এই যে দেখো মোচা চিংড়ি রেডি। গরম ভাত নিয়ে বসে পড়ো।